হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে দেখাবো MI5 এর নেটওয়ার্ক সলিউশন। ঠিক আছে, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি আপনারা, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনটি টাচ করুন, তার সঙ্গে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই দেখুন MI5, ঠিক আছে, এর আমরা নেটওয়ার্ক সলিউশন দেখুন। LTE 3G 2G এগুলো চেঞ্জ হবে না। এগুলো চেঞ্জ হলে পরে নেটওয়ার্কটা কোনো প্রবলেম নাই, কিন্তু এগুলো চেঞ্জ যদি না হয় তাহলে নেটওয়ার্ক প্রবলেম আছে বা নেটওয়ার্ক আসবে না, নো সার্ভিস দেখাবে। ঠিক আছে, সেটটা অফ করে দিলাম। সেটটা খোলা হচ্ছে, এবার সেটটা খুলছি। ঠিক আছে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি, নাহলে হয়তো বুঝতে পারবেন না যে আমি কি করছি বা না করছি। তো যেটা হচ্ছে, এখন স্ক্রিপ্টগুলো খোলা হচ্ছে। স্ক্রিপ্টগুলো খোলার পরে যে ব্যাক কভারটা উঠানো হচ্ছে, দেখুন। যে কভারটা তোলা হলো, অ্যালুমিনিয়াম কভার, ব্যাটারি লাইনগুলো, এলসিডি লাইনগুলো, পিডিএ লাইনগুলো সব খুলে দিতে হবে। খুলে দেওয়ার পরে দেখুন এখানে যে স্টিলটা তোলা হচ্ছে, এটা তোলার পরে এই যে ছোট্ট নেটওয়ার্ক আইসিটি দেখাচ্ছি দেখুন। এই যে এই আইসিটি এখন রিমুভ করা হবে। ঠিক আছে, তো দেখুন, ভিডিওটি দেখুন, আইসিটি রিমুভ করা হচ্ছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন প্লিজ। দেখুন আইসিটি রিমুভ করা হচ্ছে। এই আইসিটি ওঠানো হলো। বোর্ডের বলগুলো ক্লিয়ার করতে হবে ভালো করে এবং পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পর যে আইসিটি লাগাবো আমি, সেটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আইসিটি বসাচ্ছি। বসানো হয়ে গেল আইসিটি। সেটটা অন করছি। দেখুন সেটটা অন করছি। সিম ভরলাম, ভোডাফোনে সিম ভরা হয়েছে। দেখুন ভিডিওটি দেখুন। সেটটি অন হচ্ছে, সময় লাগছে, একটু সময় লাগবে সেটটি অন হতে।
সেটটি অন হয়ে গেছে। দেখুন ভোডাফোনের নেটওয়ার্ক চলে এসেছে। হ্যাঁ, নেটওয়ার্ক চলে এসেছে ভোডাফোনের। এবার দেখুন সিস্টেমটা চেঞ্জ হচ্ছে কি না, দেখা যাক সিস্টেমটা চেঞ্জ হচ্ছে কি না। ভোডাফোন এলটি নেটওয়ার্ক 3G নেটওয়ার্ক 2G চেঞ্জ হচ্ছে সব, তার মানে এখন সেটটি ওকে, তাই তো? দেখা যাক নাম্বার দেখা যায় কি না, সিমের কল হয় কি না। আমি নাম্বার চেক করছি, দেখেন এই নাম্বার চেক করছি, নাম্বার দেখা যাচ্ছে, তার মানে ওকে। এবার এটা দিয়ে সেটিংস করা হচ্ছে। তবে বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।